আপনি যদি ঘুমানোর সময় ডান কাঁধে শুয়ে এই দোয়াটা 3 বার পাঠ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত যত ফোঁটা বৃষ্টির পানি পড়েছে, আপনার যদি তত পরিমাণ গুনাহও থাকে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমি দোয়াটা বলে দিচ্ছি, তার আগে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, অসংখ্য মানুষ জানতে পারবে। এর বিনিময়ে আপনি সব পেতে থাকবেন। দোয়াটি হলো, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।